বর্ষ বিদায় এবং নতুন বর্ষকে আবাহন, এই নিয়েই আমাদের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান কবিতার ডালি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমার নাম অনিন্দিতা মিত্র পাইক, আর আমি শোনাব বিভিন্ন কবিদের কবিতার আবৃত্তি। প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের ৩ সংখ্যক কবিতাটি দিয়ে আমি শুরু করব। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ছিঁড়ব বাঁধা রক্ত পায়ে, চলব ছুটে রৌদ্রে ছাই। জড়িয়ে ওরা আপন গায়ে, কেবলই ফাঁদ ফাঁদবে। কাঁদবে ওরা কাঁদবে। রুদ্রমোদের হাঁক দিয়েছে বাজিয়ে আপন তুর্য। মাথার পরে ডাক দিয়েছে মধ্য দিনের সূর্য। মন ছড়ালো আকাশ বেপে, আলোর নেশায় গেছে খেপে। ওরা আছে দুয়ার ছেপে, চক্ষু ওদের ধাঁধবে। কাঁদবে ওরা কাঁদবে। সাগর গিরি করব রে জয়, যাব তাদের লঙ্ঘি। একলা পথে করিনি ভয়, সঙ্গে ফেরেনি সঙ্গী। আপন ঘরে আপনি মেতে, আছে ওরা গণ্ডি পেতে। ঘর ছেড়ে আঙিনায় যেতে বাঁধবে ওদের বাঁধবে। কাঁদবে ওরা কাঁদবে। জাগবে ঈশান, বাজবে বিষান, পুড়বে সকল বন্ধ। উড়বে হাওয়ায় বিজয় নিশান, ঘুচবে দ্বিধা দ্বন্দ্ব। মৃত্যু সাগর মুথন করে, অমৃত রসান বহরে। ওরা জীবন আঁকড়ে ধরে, মরণ সাধন সাধবে। কাঁদবে ওরা কাঁদবে। কাঁদবে ওরা কাঁদবে। আমার সঙ্গে আজ যিনি আবহে সহায়তা করছেন তিনি হলেন সৌগতদা, আমাদের সকলের প্রিয়। এর পরবর্তী যে কবিতাটি আমি পরিবেশন করব সেটি হলো কবি কাজী নজরুল ইসলামের লেখা অভিযান। নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান। উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভিড়ুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা। জোয়ার জলে ভাসিয়ে ফেলা, বাইবি কেউ জান। পাতাল ফেড়ে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নাইরে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব, নাঙ্গা আদুল গায়ে। আসবে রণসজ্জা কবে, সেই আশাতেই রইলি সবে। রাত পোহাবে, প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে, ধরবি যারা তান। আধার ঘরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এই উহারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানের বীর সেনা দল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, কুচকাওয়াজের বাজাও মাদল। গাও প্রভাতের গান, উষার দ্বারে পৌঁছে গাবি। জয় নব উত্থান, জয় নব উত্থান। এই যে নব উত্থান, এই নতুন যে প্রজন্ম, তাদের ঘিরেই আমাদের যত আশা। ওরাই তো আমাদের ভবিষ্যৎ। আর ওদের কাছে এই সময়টা কিন্তু একটা খুব আনন্দের সময়। এই যে বড়দিন এবং তারপরে এই যে নিউ ইয়ারের যে ছুটিটা, এই যে মজাটা, এটা ওরা ভীষণভাবে উপভোগ করে। আর সেই মজা ঘিরে রয়েছে কিন্তু
এক বিশেষ চরিত্র, যাকে ছাড়া এই সময়টা কিন্তু আমরা ভাবতেই পারি না। তিনি হলেন অবশ্যই সান্টা ক্লজ। আর তাকে নিয়েই আমার একটি স্বরচিত কবিতা, আমার নিজের লেখা, সেটি আমি আজকে দিনে শোনাতে চাই আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য। শান্তা দাদু। এক যে আছে শান্তা দাদু, লাল জ্যাকেট পরা, ঝুলিটা তার উপহারে সদাই উচ্চে পড়া, সাদা দাড়ি, মুখে হাসি, বরফ দেশে বাড়ি, বড়দিনে আসবে সে চড়ে স্লেজের গাড়ি। শান্তা দাদু, অন্য সময় কোথায় তুমি থাকো? কোন টাকার উপহার সব কিভাবে মনে রাখো? তোমার বুঝি কষ্ট হয় না বরফে ঠান্ডায়? ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে আরে কাঁপন ধরায়। শান্তা দাদু, এবার যখন আসবে বড়দিনে, রাতের বেলা চুপি চুপি বাড়ির রাস্তা চিনে, উপহারটা রেখেই যেন যেও না তুমি চলে। একটা প্যাকেট রেখেছি আমার পাশেই, দেখো খুলে। সবার উপহারের কথা তোমার মনে থাকে। শান্তা দাদু, তোমার কথা কেই বা মনে রাখে? তুমি আমাদের এত উপহার দিয়েছ কতকাল। ও দাদু ভাই, তোমায় দিলাম একটা গরম শাল। শান্তা দাদু মানে সান্টা ক্লজ, আর সেই সঙ্গে অবশ্যই প্রতি 25শে ডিসেম্বর যার জন্ম হয় সেই যীশু খ্রিস্ট। আর তার যে ত্যাগের কথা, সেই ঐশ্বরিক একটা সময়, সেই ঐশ্বরিক একটা চিন্তাধারা আমাদেরকেও কোথায় যেন স্পর্শ করে। আমরা সকলেই সেই মহামানবের, সেই মানবপুত্রের কথা এই সময় স্মরণ করি। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানবপুত্র কবিতাটি আজকের দিনে অবশ্যই আমার শোনাতে ইচ্ছে করছে। মৃত্যুর পাত্র খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। যে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শেল ও শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে ক্রূর ও কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধূমকেতন কারখানা ঘাড়ে। কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হলো, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়েছে তারই নামের ছাপ, তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, দিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিনই তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজামন্ত্রীর সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? কেন আমাকে ত্যাগ করলে? এখনো দেহের রক্ত ঝরছে যিশুর, দুবেলা দুমুঠো আহার জোটে না শিশুর। এখনো মাথায় মুকুট ক্রুদ্ধ কাঁটায়, লুকোচুরি খেলা
মুখেতে মুখোশ আটায়, এখনো জুডাস নয় ভয়ে জড়ো সড়ো, বড়দিন আজ হয়নি সত্যি বড়। এখনো জোসেফ ফুটপাথে ঘর বাঁধে, দুঃখিনী মা মেরি ইট পেতে খুদ রাধে। এখনো শিশুরা পায় না শীতের চাদর, কাছে ডেকে কেউ করে না তাদের আদর। এখনো যিশুরা অনাহারে মরো মরো, বড়দিন আজ হয়নি সত্যি বড়। বড়দিন আজ হয়নি সত্যি বড়। শোনালাম কবি ভবানী প্রসাদ মজুমদারের একটি ছোট কবিতা। অনেক আনন্দের ভিড়েও মিশে থাকে একটু বিষণ্ণতা, একটু দুঃখ, একটু না পাওয়া। এই কিছু না পাওয়া, কিছু সুযোগ সুবিধা বঞ্চিত মানুষগুলিকে যদি আমরা অন্তত এই সব দিনগুলিতে, এই সব কঠিন শীতের দিনগুলিতে একটু সাহায্য করতে পারি, আমাদের যার যার নিজের সামর্থ্য মতো, তাহলে হয়তো আমাদের চারদিকটা আরও অনেক সুন্দর হয়ে উঠবে। আর সেই সঙ্গে রয়েছেই তো ছুটির মজা। এই সময়টা তো সকলেরই ছুটি, অনেকেরই ছুটি, বেশিরভাগ মানুষেরই ছুটি। আর ছোটদের নিয়েই তো আমাদের সব থেকে বেশি আনন্দ। ছোটদের এই সময় স্কুলটা ছুটি, আর তারা বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার জন্য যে ভীষণ মজা করছে, তাদের তো ছুটির বাঁশি বেজে গেছে। তাই জন্য আমি শোনাবো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা ছুটির বাঁশি। এবার তোরা বড়দিনে কোথায় যাবি? বড়দিনে আমরা যাব চিড়িয়াখানা। এবার বনি রিয়া টিয়ার কিসের দাবি? দেখতে হবে নতুন কেনা জিরাফ ছানা। তোরা এবার বড়দিনে কোথায় যাবি? আমরা যাব অলিম্পিক সার্কাসেতে। কিন্তু যা ভিড়, লাইন দিয়ে টিকিট পাবি। তার চেয়ে চল বেরিয়ে আসি চারপাশেতে, হই হই করে দল বেঁধে চল পিকনিকে যাই। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার? ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই 3 দিন তবে পাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘার জুনপুট। ছুটি পেলে 1 মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টার। সেইখানে যাই যার কাছেই পাহাড়পুরি। জায়গাটা শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই। ট্রেন যেন টিকটিকি, ঢিকি পাহাড়ের গা বেশে চলেছে যে মেঘের দেশে। মেঘ যে কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে যাব হরেক স্টেশন। ঝিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই। ঠিক। 1 পা হাঁটুতে তুলে আর 1 পায়ে চমক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক। কত লোক, মাঠ ঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে সুপুরির শাড়ি। ঠিক 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ছিক। রোগা নদী, শালবন, লাল মাটি আর উটের কুচের মতো ছোট্ট পাহাড়। সেইখানে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ছিক। অনেক মজা, অনেক আনন্দ। আর এরকম একটা সময়ে
একদিন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বাসে করে যেতে যেতে হঠাৎ একদিন একটা ঘটনা ঘটেছিল। বাসটি হঠাৎ করে থেমে যায় একটি বিশেষ কারণে, এবং তিনি সেই ঘটনাটা দেখে, ওনার কাছে তখন লেখার মতো কিছু ছিল না, ওনার কাছে শুধু বাসের টিকিটটা ছিল। উনি বাড়িতে এসে সেটা নিয়ে একটি বহু জনপ্রিয় একটি কবিতা লিখেছিলেন। সেই কবিতাটি এত জনপ্রিয় হয়েছিল পরবর্তী কালে, এবং সেটা আজকের দিনে আমার পরিবেশন করতে খুব ইচ্ছে করছে। কলকাতার যিশু। লালবাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাঘমার্কা ডাবল ডেকারে। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকামুটে ফিরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়। এখন রোদ্দুর ফেরতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু। সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের খসটানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা। সত্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। এই সময় আমাদের কিন্তু আরও একটা খুব আনন্দের কারণ আছে, সেটা হলো পৌষ সংক্রান্তি। আর কিছুদিন বাদেই আমাদের সামনে বিভিন্ন রকম মজা, পিঠে আর মেলা তো রয়েছেই, চারিদিকে মেলা লেগেই রয়েছে। আমরা বিভিন্ন রকম আনন্দের স্বাদ পাচ্ছি। কিছুদিনের মধ্যেই ছুটি শেষ হতে চলেছে, তাই সকলে মিলে আরও একটু মজা করে নিই পৌষ মাসের বাউল বাতাসটাকে নিয়ে। তাই আমার কবিতা পৌষ মাসের বাউল বাতাস, কবি গৌতম মণ্ডলের লেখা। ও পৌষ মাসের বাউল বাতাস একটু শুনে যাও, ও পৌষ মাসের বাউল বাতাস একটু শুনে যাও। উড়কি ধানের মুড়কি দেব, পেট পুড়ে আজ খাও। নতুন ধানের পায়েস দেব, খেজুর গুড়ের মিঠাই দেব। কাচের গ্লাসে পানি দেব, আকণ্ঠে পিয়াও। ও পৌষ মাসের বাউল বাতাস একটু শুনে যাও। ওই যে দূরে ক্ষেতের কাছে সর্ষে ফুলের নাচ, দেখবি যদি আয় না কেমন হলদে শাড়ির সাজ। দুষ্টু ভ্রমর দুলিয়ে কোমর আসবে হেথা ঠিক। আজ সোনার আলোয় সোনার আকাশ, রংচঙে চিকচিক। বাউল বাতাস বাউল বাতাস, বাউল সুরের গান। তোর একতারাতে বাজলো বুঝি মাটির মেঠো তান। বৈরাগী মৌন উথাল পাথাল, মন বসে না ঘরে। নাচ না দুপাই চললি ছুটে কোন দেশে
কোন দূরে। বাংলার মাঠ, বাংলার জল, বাংলা যে তোর মা, এই বাংলা মায়ের মাটির কাছে গান শুনিয়ে যা। তোর গানের সুরে মনের ঘরে পৌষ দিল ডাক। ও পৌষ মাসের বাউল বাতাস, বাংলাতে তুই থাক। ও পৌষ মাসের বাউল বাতাস, বাংলাতে তুই থাক। এই অপূর্ব সুন্দর আবহতে যিনি আমাদের মন ভরিয়ে রেখেছেন তিনি আমাদের সৌগতদা। আর আমি শোনালাম কবি গৌতম মণ্ডলের কবিতা পৌষ মাসের বাউল বাতাস। এই সময় তো নতুন হয়ে ওঠার সময়, আমাদের সকলের নতুন নতুন শপথ গ্রহণের সময়। আর এই যে আমাদের চারদিকে সময়টা খুবই অস্থির সময়, এত অস্থিরতার মধ্যেও আমরা চাই একটুখানি অবসর, যে সময় আমরা একটুখানি উষ্ণতার সঙ্গে আমাদের পরবর্তী যে দিনগুলো আগামী দিনের জন্য নতুন শপথে সেজে উঠব। তাই কবি শ্রীজাতর লেখা নতুন কবিতাটি আমি আমার পরবর্তী নিবেদন। লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিম কালের শোক। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক। সেই তো একই দিনের পরে দিন, পাথর চাপা বয়স বাড়ার ছল। সেই তো একই সন্ধে উদাসীন, বাড়ি ফেরার গল্প অবিকল। দেশ ভেঙেছে, ভাগ হয়েছে মন, মন ভেঙেছে, ছড়িয়ে গেছে তাস। একলা বসে পড়ব কতক্ষণ, একই গ্রহের একই ইতিহাস। কেবল জানি পাল্টাবে না সব, নতুন কেবল আক্রমণের পথ। উঠবে সে যে ক্ষমতা উৎসব, হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ। এরই মধ্যে তোমায় খুঁজি আমি, এক ঝলকের সম্ভাবনার নাম। অতীত জীবন মুহূর্তে আগামী, নইলে কি আর চিনতে পারতাম? আমরা, আমি, তোমরা, তুমি, ওরা, এক চেহারার নানা রকম মুখ। পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা, নিজের কাছে সবাই আগন্তুক। তাও কি শীতের আগুন জ্বালাবো না? হাত বাড়িয়ে নেব না তার আঁচ? কান পাতলেই বাতাসে যায় শোনা। বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ। আজ তাহলে বাঁচারই গান জ্বালি, আরেকটি বার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই। সত্যি এবার নতুন কিছু হোক, সত্যি এবার নতুন কিছু হোক। নতুন বছরে আমরা কি কি চাই? অনেক কিছু চাই। গত বছরের থেকে বেশি ভালোবাসা চাই। পাবো বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে, কাঁটাগুলো যেন ফুলের ওপরে না যায়। স্টেশন প্ল্যাটফর্মে শীতে হি হি যে বাচ্চা মেয়েটি, দুটো গরম জামা চাই ওর জন্য। রকের আড্ডায় আর যেন যৌবন ফিকে করতে না হয় সন্টু, মন্টু, পল্টুদের। কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয়, ভালো কিছু গান, কবিতা, নাটক, ছবি। বেশি চাওয়া হলো দাবি দাওয়াগুলো যেন মুখে আলো পায়, ভাষা যেন ভালোবাসা পায়। গির্জায় একটা প্রদীপ, মসজিদে আজান শুনে মন্দিরের ঘণ্টায় যেন হাত রাখতে পারি।
একজনের পাশে দাঁড়িয়ে মুখের দিকে তাকিয়ে আর একজন যেন ভরসা পায়। হবে এই সব, তবে নাও ধরো ধরো এই নতুন বছর। আমার শেষ নিবেদন কবি মল্লিকা সেনগুপ্তের নতুন বছর। নতুন বছর আসুক আমার দুঃখ রাতের শেষে, নতুন বছর হাসপাতালের রোগীরা বাড়িতে ফিরুক, কুবির ডাঙার কালো মেয়েটিকে একটি চাকরি দিও। নতুন বছর বাজে বেলিয়ায় যেন দুধ ভাত জোটে। নতুন বছর ভবঘুরে হাঁস লেকের জলায় নামুক, নতুন বছর গতির যুদ্ধে বাঁচুক সবুজ শামুক। নতুন বছর স্বপ্ন দেখার সাহস যোগাও আমাকে, নতুন বছর ঘরের বউটি তিলে তিলে আর না মরে। নতুন গানের সঙ্গে বাঁচুক নলিন গুড়ের সন্দেশ, কেন্টাকি ফ্রাই চিকেনের সাথে নারকেলি পাটি সাপটা। নতুন বছর কি আছে তোমার নতুন শস্য খেতে? আলু আধারির পাঞ্জায় যেন আলুর পক্ষ যেতে। নতুন বছর আমার জন্য উষ্ণ হৃদয় এনো, মোবাইল ফিরু চড়ুই পাখিকে পথ বলে দাও শহরে। নতুন বছর শত্রুকে আমি ভালোবাসা ছুঁড়ে মারব, যারা বন্ধুকে ছুরি মেরেছিল তাদের জন্য গোলাপ। যে ভালোবাসার জন্য চাতক বুকের মধ্যে ডাকে, নতুন বছর এবার উপসী ফিরিয়ে দিও না তাকে। নতুন বছর ঘন চুম্বনে আগুন জ্বালাও শরীরে, নতুন বছরে আরোগ্য আনো অন্ধকারে গভীরে। নতুন বছরে আরোগ্য আনো অন্ধকারে গভীরে। ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। রহি রহি কাঁদি ওঠে সকরুণ পুরবি আমারে কাঁদায় হায় সন্ধ্যায়। ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। কারা যেন এসেছিল, এসে ভালো বেসেছিল। কারা যেন এসেছিল, এসে ভালো বেসেছিল। ম্লান হয়ে আসে মনে তাহাদেরই সে ছবি। পথের ধুলায় হায় সন্ধ্যায় ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। কেহ গেল দোলে কেহ ছোলে, কেহ গলিয়া নয়ন নীড়ে। যে গেল সে জনমের মতো গেল চলিয়া। এলো না এলো না ফিরে, কেহ দুঃখ দিয়া গেল, কেহ ব্যথা নিয়া
নিয়া গেল কেহ সুধা পিয়া গেল কেহ বিষ করবি তাহারা কোথায় আজ তাহারা কোথায় ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায় রহি রহি কাঁদি ওঠে সকরুণ পুরবি আমারে কাঁদায় হায় সন্ধ্যায় ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। লাম্পম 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 পম লাম্পম পম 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 লাম্পম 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 পম লাম্পম পম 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 দুর্বল ড্যান্সে লম্পং পং দুর্বল ড্যান্সে লম্পং পং ঝম্পং ভুরি কম্পং ঝম্পং ভুরি কম্পং মারে ডাম্পাই দিল্লি বোম্বাই হনলুলু হংকং মারে ডাম্পাই দিল্লি বোম্বাই হনলুলু হংকং লাম্পম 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 পম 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 লাম্পম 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 পম লাম্পম পম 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 বাঁশের কঞ্চি 11 ইঞ্চি বাঁশের কঞ্চি 11 ইঞ্চি নাচে মেমের বঞ্জি বাঁশের কঞ্চি 11 ইঞ্চি নাচে মেমের বঞ্জি হাদা খেদার পরান ছেদা ভিজলো ঘামে গেঞ্জি হাদা খেদার পরান ছেদা ভিজলো ঘামে গেঞ্জি কেত্রে চক্ষু দেখে মোটকু চমড়ু চক্ষু কেত্রে চক্ষু দেখে মোটকু চমড়ায় দাড়ি গুমফং কেত্রে চক্ষু দেখে মোটকু চমড়ায় দাড়ি গুমফং কেত্রে চক্ষু দেখে মোটকু চমড়ায় দাড়ি গুমফং ল্যাংড়া লেংড়ি হিলায় টেংড়ি উসকুস করে চ্যাংড়া চেংড়ি ল্যাংড়া লেংড়ি হিলায় টেংড়ি উসকুস করে চ্যাংড়া চেংড়ি যেন ট্যাংরার হাতে গলদা চিংড়ি যেন ট্যাংরার হাতে গলদা চিংড়ি ঝুড়িতে খেলে পিং পং লাম্পম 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 পম লাম্পম পম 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 দুরুম লাম্পম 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 পম লাম্পম পম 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 দুর্বল ড্যান্সে লম্পং পং দুর্বল ড্যান্সে লম্পং পং ঝম্পং ভুরি কম্পং ঝম্পং ভুরি কম্পং লাম্পম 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 পম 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 লাম্পম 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 পম লাম্পম পম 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 चौरंगी है ये चौरंगी चौरंगी है ये चौरंगी इसकी दुनिया रंग बेरंगी इसकी दुनिया रंग बेरंगी चौरंगी है ये चौरंगी चौरंगी है ये चौरंगी इसकी दुनिया रंग बेरंगी इसकी दुनिया रंग बेरंगी चौरंगी है ये चौरंगी चौरंगी है ये चौरंगी गोरे काले आवे जावे अपनी अपनी छब दिखलावे गोरे काले आवे जावे अपनी अपनी छब दिखलावे ई डगर में सब संसार ई डगर में सब संसार इसकी दुनिया रंग बेरंगी इसकी दुनिया रंग बेरंगी चौरंगी है ये चौरंगी चौरंगी है ये चौरंगी इसकी दुनिया रंग बेरंगी इसकी दुनिया रंग बेरंगी चौरंगी है ये चौरंगी चौरंगी है ये चौरंगी
कितने आवे राजा बाबू कितने हमसे बेकारी, कितने अपने गुल के बंदे कितने प्रेम पुजारी, कितने प्रेम पुजारी। कितने आवे राजा बाबू कितने हमसे बेकारी, कितने अपने गुल के बंदे कितने प्रेम पुजारी, कितने प्रेम पुजारी। कोई किसी को रब लगाए, कोई आकर खुद खो जाए, कोई किसी को रब लगाए, कोई आकर खुद खो जाए। सीधा रास्ता फिर हजार, सीधा रास्ता फिर हजार। इसकी दुनिया रंग बेरंगी, इसकी दुनिया रंग बेरंगी। चौरंगी है ये चौरंगी, चौरंगी है ये चौरंगी। इसकी दुनिया रंग बेरंगी, इसकी दुनिया रंग बेरंगी। चौरंगी है ये चौरंगी, चौरंगी है ये चौरंगी, चौरंगी है ये चौरंगी। এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে আমি তব মনের বনের পথের ঝিরিঝিরি গিরিনির ঝরিনি। আমি তব মনের বনের পথের ঝিরিঝিরি গিরিনির ঝরিনি। আমি যৌবনা উন্মনা হরিণী, আমি যৌবনা উন্মনা হরিণী। মানস লোকে এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে ভেসে যাওয়া মেঘের সজল ছায়া ক্ষণিক মায়া তুমি প্রিয়া। ভেসে যাওয়া মেঘের সজল ছায়া ক্ষণিক মায়া তুমি প্রিয়া। স্বপনে আসি বাজায় বাঁশি, স্বপনে আসি বাজায় বাঁশি। স্বপনে যাও মিশাইয়া, স্বপনে যাও মিশাইয়া। বাহুর বাঁধনে দিনা ধরা, বাহুর বাঁধনে দিনা ধরা। আমি স্বপ্ন স্বয়ং ভরা, বাহুর বাঁধনে দিনা ধরা। আমি স্বপ্ন স্বয়ং ভরা। সঙ্গীতে জাগাই ইঙ্গিতে ফোটাই, সঙ্গীতে জাগাই ইঙ্গিতে ফোটাই। তোমার প্রেমের জুই গোরকে, তোমার প্রেমের জুই গোরকে। আধেক প্রকাশ আধেক গোপন, আধো জাগরণ আধেক স্বপন। আধেক প্রকাশ আধেক গোপন, আধো জাগরণ আধেক স্বপন। খেলিব খেলা ছায়া আলোকে, খেলিব খেলা ছায়া আলোকে। এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে ও গো তরুণা অরুণা করুণা সজল চোখে। এলে তুমি কে চম্পা পারুল জুথি টগর চামেলা, আর সইতে নারী ফুলো ঝামেলা। চম্পা পারুল জুথি টগর চামেলা, আর সইতে নারী ফুলো ঝামেলা। সাজায়ে বনো ডালি বসে রই বনমালি, সাজায়ে বনডালি বসে রই বনমালি। যারে দিয়ে ফুল সেই হানে হেলা ফেলা। চম্পা পারুল জুথি টগর চামেলা, আর সইতে নারী ফুলো ঝামেলা।
কে তুমি মায়া মৃগ রতির সতী নিগ, কে তুমি মায়া মৃগ রতির সতী নিগ, ফুল নিতে আসিলে বনে অবেলা। চম্পা পারুল জুতি টগর চামেলা, আর সই সইতে নারী ফুল ঝামেলা। ফুলেরও সাথে প্রিয় ফুলমালিরে নিও, ফুলেরও সাথে প্রিয় ফুলমালিরে নিও, তুমিও একা সই আমিও একলা। চম্পা পারুল জুতি টগর চামেলা, আর সই সইতে নারী ফুল ঝামেলা। সাজায়ে বন ডালি বসে রই বন মালি, সাজায়ে বন ডালি বসে রই বন মালি, যারে দিয়েই ফুল সেই হানে হেলা ফেলা। চম্পা পারুল জুতি টগর চামেলা, আর সই সইতে নারী ফুল ঝামেলা। চম্পা পারুল জুতি টগর চামেলা, চম্পা পারুল জুতি টগর চামেলা, চম্পা পারুল জুতি টগর চামেলা। পৌষেলো গো পৌষেলো গো, পৌষেলো অশ্রুপাতার হিম পাড়াবার পাড়ায়, পৌষেলো গো পৌষেলো গো, পৌষেলো অশ্রুপাতার হিম পাড়ায়, পৌষেলো গো পৌষেলো গো। ওই যে লোগো কুজ্ঝটিকার ঘোমটা পরা দিগন্তরে দাঁড়ায়, পৌষেলো গো পৌষেলো গো, পৌষেলো অশ্রুপাতার হিম পাড়াবার পাড়ায়, পৌষেলো গো পৌষেলো গো। সে এলো আজ পাতায় পাতায় হায়, বিদায় ব্যথা যায় গো কেঁদে যায়। সে এলো আজ পাতায় পাতায় হায়, বিদায় ব্যথা যায় গো কেঁদে যায়। অষ্টবধূ আহা অষ্টবধূ মলিন চোখে চায়, পথারা দ্বীপ সন্ধ্যা তারা, পথারা দ্বীপ সন্ধ্যা তারা হারায়। পৌষেলো গো পৌষেলো অশ্রুপাতার হিম পাড়াবার পাড়ায়, পৌষেলো গো পৌষেলো গো। পৌষেলো গো এক বছরের শান্ত পথের কালের আয়ু ক্ষয়, পাকা ধানের বিদায় ঋতুর নতুন আশার ভয়। এক বছরের শান্ত পথের কালের আয়ু ক্ষয়, পাকা ধানের বিদায় ঋতুর নতুন আশার ভয়। পৌষেলো গো পৌষেলো গো, শুকনো নিশ্বাস কাঁদন ভরা তুর, বিদায় ক্ষণে ভাঙা গলার সুর। শুকনো নিশ্বাস কাঁদন ভরা তুর, বিদায় ক্ষণে ভাঙা গলার সুর। ওঠো পথিক যাবে অনেক দূর, ওঠো পথিক যাবে অনেক দূর। কালো চোখের হরিণ চাওয়া, কালো চোখের করুণ চাওয়া, কালো চোখের করুণ চাওয়া ছাড়া। পৌষেলো গো পৌষেলো অশ্রুপাতার হিম পাড়াবার পাড়ায়, পৌষেলো গো পৌষেলো গো, পৌষেলো গো পৌষেলো গো। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
দিনের এইটুকু বেলা সবই যে বেপরোয়া খেলা। বলো না কে কে দেবে সারা, তুমি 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 তুমি, আমি যে শুধুই চাই। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কি হবে নীতি কথা ভেবে লোকেরা দোষ দেবে, কি হবে নীতি কথা ভেবে লোকেরা দোষ দেবে। আসলে যত কিছু ঘটে সবই যে হিং টিং চট। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। যেটুকু চোখে পড়ে মনে ধরে